Hello everyone, welcome to Informal Teaching. আমি আরশাদ, আপনাদের কোর্স ইনস্ট্রাক্টর, এবং এই কোর্সটা হলো সি প্লাস প্লাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর। তো আমি চিন্তা করে নিচ্ছি যে আপনারা সি প্লাস প্লাসের ব্যাপারে কিছু জানেন না অথবা প্রোগ্রামিং এর ব্যাপারে কিছু জানেন না। তো আমি সেইভাবেই অ্যাকচুয়ালি কোর্সটা পুরোটা ডিজাইন করেছি। সো আমাদের প্রোগ্রামিং করার জন্য আমাদের আইডিই লাগবে, দ্যাট ইজ ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। সো বেসিক্যালি এটা কি? এটা হলো একটা কোড লেখার সফটওয়্যার যেটার মধ্যে আমরা কোডটাকে লিখবো। অ্যাকচুয়ালি সি প্লাস প্লাস লেখার জন্য অনেকগুলি আইডিই আছে, কিন্তু আমি বেসিক্যালি কোড ব্লকস পছন্দ করি, সো আমি কোড ব্লকস ইনস্টল করছি। আপনারা চাইলে অন্য অন্য আইডি সার্চ করে ডাউনলোড করতে পারেন, যেমন ভিজুয়াল স্টুডিও, তারপর ডেভ সি প্লাস প্লাস, এবং আরও অনেকগুলো আছে। তো চাইলে ইউ গাইস ক্যান জাস্ট সিম্পলি গুগল সার্চ ইট অ্যান্ড ডাউনলোড এনি অফ দি আইডিজ ইউ ওয়ান্ট। সো লেটস গেট স্টার্টেড। তো সবার আগে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, ওখানে সার্চ দিব আমরা কোড ব্লকস সার্চ দিলে আমাদের ফার্স্ট অপশন কি, সেকেন্ড অপশনে আমাদের codeblocks.org ওয়েবসাইটটা থাকবে। সো সেই ওয়েবসাইটটায় আমরা যাব। সো সিম্পলি যখন আমরা ওয়েবসাইটটা এসে পড়বো, তখন আমাদের হাতের লেফট সাইডে একটা অপশন থাকবে ডাউনলোডসে ক্লিক করব। ডাউনলোডসে ক্লিক করার পর আমাদের যে এই সামনে ফার্স্ট অপশনটা, দ্যাট ইজ ডাউনলোড দি বাইনারি রিলিজ, সেটায় ক্লিক করব। সেটা ক্লিক করার পর আমরা স্ক্রল ডাউন করে দেখব যে এখানে একটা অপশন আছে যেটা হলো mingwsetup.exe। সো এখানে দুইটা ডাউনলোড সোর্স দেওয়া আছে। সো যে কোনো একটায় ক্লিক করলে আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। সো লেটস ট্রাই। ক্লিক করার সাথে সাথে আমাদের 1-2 সেকেন্ডের ভিতর দেখবো আমাদের ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। সো দেখা যাচ্ছে যে আমাদের প্রায় 2 মিনিট সময় লাগবে। তো অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে যে আমাদের ইন্টারনেট স্পিড কিরকম আছে। তো যাদের ইন্টারনেট স্পিড বেশি তাদের অনেক ফাস্ট ডাউনলোড হবে। সো আমাদের ডাউনলোড শেষ। সো আমরা সিম্পলি জাস্ট ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার সাথে সাথে আমাদের একটা ডায়লগ বক্স আসবে, যেখান থেকে আমরা বেসিক্যালি এটা ইনস্টল করব। So as you can see, code blocks 2003 mingwsetup.exe. So এটা সিম্পলি আমরা ইয়েস দেব। ইয়েস দেওয়ার সাথে সাথে আমাদের একটা ডায়লগ বক্স আসছে। সো সিম্পলি ক্লিক নেক্সট, এগ্রি করব তাদের টার্মস অ্যান্ড পলিসিস, এবং আমরা এখানে সবগুলা চেক দিয়ে রাখবো এবং নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আমরা ব্রাউজ করব, অথবা চাইলে সি ড্রাইভেও আমরা ইনস্টল করতে পারি, যার যেটা পছন্দ, যেখানে যে ইনস্টল করতে চায়। সো আমি বেসিক্যালি ব্রাউজ করে নেব আমি আমার পছন্দ মতো লোকেশন। সো আমরা বেসিক্যালি লোকেশনটা সেট করে নেব এবং জাস্ট ইনস্টলে ক্লিক করব। সো আমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে ইনস্টল করার আগ পর্যন্ত। সো উই উইল ওয়েট অ্যান্ড হ্যাঁ, আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি সো দ্যাট বোরিং না হয়ে যায় ভিডিওটা। সো আমাদের ইনস্টলেশন শেষ। সো লেটস রান ইট। রান করে দেখি।
ফিনিশ দিয়ে দিই। তো হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা একটু রান করি, রান করে দেখি। সো আমাদের কোড ব্লকস অন হয়ে গেছে। সো from next class we will start coding. Thank you for watching my video. Please like, share and subscribe.